ওয়ালটন হচ্ছে মানুষের পছন্দ যেহেতু একাধিক, এই কারণে মার্কেটে একাধিক কালার নিয়ে আসছে। স্ট্যান্ডার্ড কালার, ইউনিক ডিজাইনের মধ্যে। অনেকে যারা ড্রয়ার পছন্দ করে তাদের জন্য পারফেক্ট একটা ফ্রিজ। বর্তমানে ফ্রিজগুলো হচ্ছে O2 আপডেট 1F3 মডেল। 1F3 হ্যাঁ, কালারটা দেখেন অসাধারণ একটা কালার। এটা হচ্ছে 307 লিটার। 307 লিটার। এটা হচ্ছে প্রিমিয়াম কালারের মধ্যে ডিপ অংশ এবং নরমাল অংশ দুই জায়গায় কিন্তু পকেট হবে। এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। হ্যাঁ, প্রতিটা ফ্রিজের সঙ্গে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে, চাবি থাকবে। বিষয়টা হচ্ছে যে মাছের জায়গায় মাছ থাকবে এবং গোস্তের জায়গায় গোস্ত থাকবে, আলাদা আলাদা থাকবে। একটা পানি আরেকটাতে চড়াচড়ি করবেন। তো আমি ভিউয়ারদের জন্য ভিতরটা যদি দেখাই, এটা হচ্ছে উপর অংশ হচ্ছে ডিপ অংশ, নিচেরটা হচ্ছে নরমাল অংশ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই ডিপ অংশ অনেক ছোট কেন? সাধারণত নন পোস্টের ডিপ অংশ ছোট হয়, নরমাল অংশটা বড় হয়। কাজ ধরার সিস্টেম। আমি ভিউয়ারদের ভিতরটা দিকে মাসে বিদ্যুৎ বিল কিরকম আসতে পারে? হ্যাঁ, আমি প্রথমেই তো বলে দিয়েছি, মাসে বিদ্যুৎ বিল 130 থেকে 140 টাকা সর্বোচ্চ। 130 থেকে 40 বড় ফ্রিজের জন্য। কাজদের যদি ভিতর অংশটা দেখিয়ে দিচ্ছি, দেখেন উপরে হচ্ছে নরমাল অংশ এবং নিচ অংশে ডিপ অংশ এবং ডয়ার সিস্টেম। ডয়ার হচ্ছে 4টা, 1টা 2টা 3টা, স্পেশালি একটা আরেকটা দিকে যাবে। এটা হচ্ছে সাইড বাই সাইড ডোর। সাইড বাই সাইড। এটা হচ্ছে টোটালি নরমাল অংশ এবং এটা হচ্ছে টোটালি ডিপ অংশ। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজের কালেকশন নিয়ে। যারা চাচ্ছিলেন আসলে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজের কালেকশনগুলো পারচেজ করতে, ওয়ালটন কিন্তু বাংলাদেশের মধ্যে মোস্ট পপুলার একটা ব্র্যান্ড। তো ওয়ালটনের প্রতি মানুষের একটা এক্সট্রা বিশ্বাস আছে, আর সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে তারা কিন্তু দেওয়ার চেষ্টা করে। তো আজকে চলে আসলাম হচ্ছে ইলেকট্রনিক বাজার থেকে। ইলেকট্রনিক বাজার কিন্তু আপনাদের বিশ্বস্ততার একটা জায়গা। তো তাদের এই ধারাবাহিকতা কিন্তু তাদের এখানে কিন্তু অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে আছে। ভবিষ্যতে ইনশাল্লাহ আরও ভিডিও আসবে। এখান থেকে সমস্ত ফ্রিজের প্রাইস সম্পর্কে আমাদেরকে ধারণা দেবে আলম ভাইয়া। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনাদের শোরুমে আসার লোকেশনটা কোথায়? আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর বাস স্টপের পূর্ব পাশে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বলে হবে যে চালাবন চৈতি গার্মেন্টস একদম বিপরীত পাশে ইলেকট্রনিক্স বাজার। আজকে আপনার ব্যবস্থার উপরে ব্যবস্থার জন্য স্পেশালি 20% ডিসকাউন্ট এবং 20% ডিসকাউন্ট কোনো নির্দিষ্ট মডেল ভেদে এবং কালার ভেদে নয়, সম্পূর্ণ মডেলের উপরে এবং এনি কালারের উপরে 20% ডিসকাউন্ট হয়ে যাবে। মানে মার্কেটে যে প্রাইসটা রয়েছে ওখান থেকে 20% ডিসকাউন্ট হবে। এটা গুগলে ওয়েবসাইটে প্রবেশ করে গুগলে মডেল নাম্বার দিয়ে সার্চ করলে গুগল ওয়েবসাইটে যে প্রাইস দেওয়া আছে সেই প্রাইস থেকে 20% অফার পেয়ে যাবেন আপনি। মানে আজকে একেবারে 20% ডিসকাউন্ট থাকবে তো? ওকে ভাইয়া, তো আমাদেরকে আজকে শুরু করবেন কোন ফ্রিজটা দিয়ে? জেনারেলি ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজ হয় 132 লিটার। 132 লিটার। এটা মডেলটা হচ্ছে 1B6 মডেল, 1B6 GDL মডেল। এটার ভিতর ধারণ ক্ষমতা হচ্ছে 132 লিটার। এটা নরমাল এবং ডিপ টোটালি 50-50। যারা ব্যাচেলর আছেন, ছোটখাটো ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ। এবং কালারটা কিন্তু কোম্পানি প্রাইস হচ্ছে 26,990 টাকা আর 20% ডিসকাউন্ট দিয়ে 21,600 টাকা। একটা ফ্রিজ আছে 1D4 মডেল। এটা হচ্ছে 157 লিটার। 157 লিটার হচ্ছে এটা ধারণ ক্ষমতার ভিতরে। এটা কোম্পানি প্রাইস 28,990 টাকা আর বিয়ার্সদের জন্য স্পেশালি 20% ডিসকাউন্ট দিয়ে 23,200 টাকা আসবে। এটা ছোটখাটো ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ। হ্যাঁ, তো দেখা যাচ্ছে এক এক সময় এক এক কালার থাকে। কয় ভাই ওয়েবসাইটে এক কালার, এটা এক কালার। দেখা যাচ্ছে ওয়ালটন কিন্তু ভ্যারাইটিস কালার। আমাদের পছন্দ কিন্তু ভ্যারাইটিস, এক এক রকম এক এক মানুষের উপরে ডিপেন্ড করে কালারের পছন্দটা ভ্যারাইটিস। এই কারণে দেখা যাচ্ছে ওয়ালটন হচ্ছে মানুষের পছন্দ যেহেতু একাধিক, এই কারণে মার্কেটে একাধিক কালার নিয়ে আসছে। তো আপাতত আমার কালেকশনে এই কালারগুলো আছে, পরবর্তীতে আরও আপডেট আসতে পারে অথবা অন্য কালার আসতে পারে। তো যখন যেই মডেল থাকবে আমি কিন্তু কালারের উপরে ডিসকাউন্ট দিই, মডেলের উপরে ডিসকাউন্ট দিয়ে থাকি যখন যে ফ্রিজ থাকবে এবং কোম্পানি ওয়েবসাইটে যখন যে প্রাইস থাকবে। এখন আছে 28,990 টাকা, দুদিন পরে কমতেও পারে বাড়তেও পারে। তো এটা কোম্পানির প্রাইস এবং কোম্পানির ফ্রিজ। এটা কিন্তু আমি হচ্ছে মাধ্যম, আমরা হচ্ছে ডিলারশিপ। আমরা শুধু হচ্ছে সেল করার মাধ্যম, কোম্পানি থেকে আনি আপনাদের কাছে বিতরণ করি। তো কোম্পানি ওয়েবসাইটে যখন বেশি থাকলে বেশি থেকে 20% ডিসকাউন্ট, লো প্রাইস থেকে 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। পরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 2A3 মডেল। 2A3 34,490 টাকা। এটার ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে 213 লিটার এবং টোটালি 50-50। ছোটখাটো মধ্যম ফ্যামিলির জন্য একটা পারফেক্ট একটা ফ্রিজ। ওইটার বর্তমানে কোম্পানি প্রাইস 34,490 টাকা আর বিএসদের জন্য তো স্পেশালি 20% ডিসকাউন্ট দিয়ে 27,600 টাকা। এর সাথে সাথে আরেকটা ফ্রিজ আছে স্ট্যান্ডার্ড কালার, ইউনিক ডিজাইনের মধ্যে। সাধারণত ওয়ালটনে দেখা যাচ্ছে ভ্যারাইটি স্কুলের মধ্যে হয়, তবে অনেকে চায় যে আমি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এক কালারের মধ্যে একটা মানে অসাধারণ একটা ফ্রিজ নিতে চাচ্ছি, তার জন্য পারফেক্ট একটা ফ্রিজ।
এটা হচ্ছে ধরেন সিস্টেমটাও দেখেন অসাধারণ একটা লুকস এবং ওটার ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে 223 লিটার 223 লিটার এবং এটার মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে ডিপ অংশে লাইট হবে। ওয়ালটনের একমাত্র এই মডেলটা যে ডিপ অংশে লাইট হবে। আর্টিকুলিক সিস্টেমও থাকে, আর্টিকুলিক সিস্টেম দূর থেকে আপনার ঠান্ডাটা জি জি। এবং মানে অনেক বড় একটা ফ্রিজ, মধ্যম ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ। তো এটার বর্তমানে কোম্পানি এমআরপি হচ্ছে 37,790 টাকা। আমাদের জন্য বিয়ারদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আসবে 30,232 টাকা। এবং সাথে আরেকটা কালার আছে, এটাও কিন্তু 223 লিটার, সেম মডেল, সবকিছু সেম, শুধু কালারটা পার্থক্য। তো এটার ভিতরে তো সবকিছু আমি আগের এটার মধ্যে দেখাইছি, তবু আবার দেখাচ্ছি। এটা হচ্ছে 223 লিটার। জি জি, এটারও দাম সেম, কোম্পানি প্রাইস 37,790 টাকা, বিয়ারদের জন্য ডিসকাউন্ট দিয়ে 30,232 টাকা। আচ্ছা, তো প্রত্যেকটা ফ্রিজের তবে কালার থাকবে, অ্যাভেলেবল কালার থাকবে। তো দেখা যাচ্ছে এর পরবর্তীতে আরেকটা ফ্রিজ আছে 2X1, যারা ছোট ভিতরে ডিপ নিচে নিতে চাচ্ছেন এবং ড্রয়ার নিচে নিতে চাচ্ছেন। অনেকে বলে ভাই আমার ডিপ নিচে হবে, তাহলে ডিপ যদি নিচে হয় ড্রয়ার হবে। তো অনেকে যারা ড্রয়ার পছন্দ করে তাদের জন্য পারফেক্ট একটা ফ্রিজ, ড্রয়ার ফ্রিজ। এবং উপর অংশ হচ্ছে নরমাল, নিচে অংশ হচ্ছে ডিপ অংশ এবং পকেট সিস্টেম। তো এটার ভিতরে ধারণ ক্ষমতা কিন্তু 223 লিটার। বর্তমানে কোম্পানি এমআরপি হচ্ছে 37,590 টাকা, আর বেচদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 30,072 টাকা। 30,072 টাকা অসাধারণ একটা ফ্রিজ নিতে পারবেন। এবং বর্তমানে ফ্রিজগুলো অনেকে প্রশ্ন করে ভাইয়া আমি এই ফ্রিজটা নিব, ওই সম্পর্কে আমার কিছু ধারণার টাকা প্রয়োজন। আমি যেটা ক্রয় করবো পূর্বে ধারণা টাকা ভালো প্রয়োজন। এখন আপনার শোরুম হচ্ছে ঢাকা উত্তর আজমপুর। এখন অনেক ভিউয়ার্সরা আছে যে দেশে বাইরে প্রবাস থেকে করে, দেখা যাচ্ছে যে গ্রাম অঞ্চলে চলে যায় ফ্রিজ, অথবা দেখা যাচ্ছে ঢাকা এবং ঢাকা পার্শ্ববর্তী দূর অঞ্চল থেকে নিবে, আমি কিভাবে সার্ভিসটা পাবো? ভাই এটা হচ্ছে ওয়ালটন, এটা হচ্ছে দেশীয় পণ্য, দেশীয় ব্র্যান্ড। এটা দেখা যাচ্ছে আপনি বাংলাদেশে যে কোনো তেপান্তরে থাকেন না কেন, আপনি সেখানে সার্ভিস পাবেন। সেক্ষেত্রে আমার কাছে নিয়ে আসতে হবে না। এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে 16267। এই হেল্পলাইন নাম্বারে ফোন দিলে কোম্পানি প্রতিনিধি আপনার বাসায় 3 কর্মদিবসের ভিতরে সম্পূর্ণ হোম সার্ভিস দিবে। মানে যে কোনো প্রবলেম, এটা কোথায় নিয়ে যেতে হবে না। এবং এটা হচ্ছে ভাই অনেকে প্রশ্ন করে ভাই এটা বিদ্যুৎ বিল কীরকম আসবে? আর বর্তমানে ফ্রিজগুলো হচ্ছে O2 আপডেট, এগুলোতে আপনার 24 ঘন্টা, আগে ফ্রিজগুলো কিন্তু 24 ঘন্টায় চলতো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিদ্যুৎ বিল একটু বেশি আসতো। তো বর্তমানে ফ্রিজগুলো হচ্ছে O2 থাকার কারণে যখন তার কুলিংয়ের প্রয়োজন সে অটোমেটিকলি স্টার্ট নেবে, কুলিং পর্যাপ্ত হয়ে গেলে অটোমেটিকলি স্টপ হয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিদ্যুৎ অনেকটা সেফ হচ্ছে। কি গ্যাস ইউজ করা হয়েছে? R6, বর্তমানে ফ্রিজগুলোতে R600 গ্যাস ইউজ করা হয় এবং 100% কমফর্ট কন্ডেন্সার ব্যবহার করা হয়, এবং এটা কিন্তু 5 স্টার এনার্জি রিডিং। এই কারণে কিন্তু আরেকটা অনেকটা বিদ্যুৎটা সেভ হবে। আর তৃতীয় আরেকটা কারণ হচ্ছে এটা কিন্তু স্টেবিলাইজার লাগবে না, কারণ হচ্ছে বর্তমানে ফ্রিজগুলো হচ্ছে আপডেট, ওইটা উইথ ভোল্টেজ ড্রেসিং। এখানে যে ফ্রিজটার মধ্যে লেখা থাকবে উইথ ভোল্টেজ ড্রেসিং, সেখানে ভিতরে স্টেবিলাইজার সেট আপ করা আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি আলাদাভাবে 2-3 হাজার টাকা খরচ করে স্টেবিলাইজার ক্রয় করার কোনো প্রয়োজন আসে না। তো এর পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 1F3 মডেল। 1F3, হ্যাঁ, কালারটা দেখেন অসাধারণ একটা কালার এবং অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, প্রিমিয়াম ডিজাইনের মধ্যে। তো এটার ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে 176 লিটার। বিএসদের যদি ভিতরটা দেখেন, সামনে রমজান আছে, কুরবানি ঈদ আসছে, তো জি জি ফ্রিজগুলো কিন্তু দেখতে পারেন। হ্যাঁ, 176 লিটারের হচ্ছে টোটালি 50-50, টোটালি 50-50। কোম্পানি প্রাইস হচ্ছে 32,990 টাকা, আর বিএসদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আসবে 26,400 টাকা। 26,400 টাকায় অসাধারণ ফ্রিজটি ক্রয় করতে পারবেন। এরপরে আরেকটা কালার আছে ভাই, এই কালারটা সাধারণত সচরাচর সবসময় আসে না। এখন দেখা যাচ্ছে আমার আপাতত আমার কাছে স্টক আছে, 2 দিন পরে আবার স্টক শেষ হয়ে যেতে পারে। পরবর্তীতে দেখা যায় বলে ভাই আপনারা এটা ডিমান্ড দেন কোম্পানিতে। ভাই আমাদের প্রত্যেকটা মডেলের ডিমান্ড দেওয়া থাকে, বাট কোম্পানি ওইরকমভাবে দেখা যাচ্ছে যে কালার, যখন অনেকে মডেল ডিমান্ড করতে পারি বাট কালার ডিমান্ড করা যায় না। আমরা বলতে পারবো যে এটা হচ্ছে 1F3 176 লিটার ফ্রিজ, আমার 10 পিস 15 পিস 20 পিস লাগবে, ওইটা আমি ডিমান্ড করতে পারবো। বাট কালার কোনটা আসবে যতক্ষণ পর্যন্ত আমার হাতে না আসছে, যতক্ষণ পর্যন্ত ডিসপ্লে না দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমি শিওর না। তো দেখা যাচ্ছে যে ওইটা একদম রিয়েল মানে কম আসে। দেখা যাচ্ছে ওইটাও 176 লিটার 32,990 টাকা হচ্ছে এমআরপি, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 26,400 টাকা। 26,400 টাকা অসাধারণ একটা ফ্রিজ ক্রয় করতে পারবেন।
এর পরবর্তীতে আরেকটা ফ্রিজ আছে 3x7 মডেল। 3x7 হ্যাঁ, দেখা যাচ্ছে যে 176 লিটার এবং এটার মধ্যে প্রায় সেম টু সেম উচ্চতা, কিন্তু ভাই এটা উচ্চতার উপরে ডিপেন্ড করে না, এটা ভিতরে ধারণ ক্ষমতার উপরে ডিপেন্ড করে। এটা 176 হতে পারে, বাট এটা হচ্ছে 307 লিটার। 307 লিটার, এটা হচ্ছে প্রিমিয়াম কালারের মধ্যে, মানে অসাধারণ একটা ফ্রিজ। ভিতরটা যদি আপনি বিয়সদের দেখায় অনেক চওড়া, জোস একটা ফ্রিজ। জি, এবং সাতের মধ্যে বেস্ট একটা ফ্রিজ, এবং ডিপ অংশ এবং নরমাল অংশ দুই জায়গায় কিন্তু পকেট হবে। জি জি, পকেট হবে। এবং ডিজাইনটি কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এটার বর্তমানে কোম্পানি আমার প্রিয় হচ্ছে 45,490 টাকা, আর বিএসদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দেওয়া আছে 34,400 টাকা। 36,400 টাকা, 34,400 টাকা অসাধারণ ফ্রিজটি আপনারা ক্রয় করতে পারবেন। 34,400 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং বিশাল বড়, অনেক স্পেস বড়, আর এই ডিজাইনটা কিন্তু অনেক আনকমন। এর পরবর্তীতে আরেকটা ফ্রিজ আছে 3A2 মডেলের ফ্রিজ। 3A2, জি, এটা কোম্পানি প্রাইস হচ্ছে 45,990 টাকা, আর বিএসদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে বিএসদের জন্য আসবে 36,800 টাকা। 36,800 টাকায় অসাধারণ ফ্রিজটি নিতে পারবেন। এটার ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে 312 লিটার। 312 লিটার, 312 লিটার, এবং টোটালি 50-50। হ্যাঁ, টোটালি দেখেন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। হ্যাঁ, প্রতিটা ফ্রিজের সঙ্গে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে, চাবি থাকবে, এবং আমাদের যে ভাউচার করব ওইটা আমার ক্যাশ মেমো সব কিছু দেওয়া থাকবে। এখন এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে 16267, এবং কি আমি আরো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদের জন্য, ভিতরে কিন্তু প্রতিটা ফ্রিজেরই বারকোড নাম্বার দেওয়া আছে। আপনারা বারকোড মিলিয়ে নিতে পারবেন। এবং অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি যে ব্যাপারটা, এটা হচ্ছে অনেকেও সবাই অ্যালাউন্স করে ভাই ওয়ালটন 12 বছর গ্যারান্টি, 12 বছর গ্যারান্টি, কিন্তু বাইরে ওরা বিশ্লেষণ করে সবকিছু বলে দেয় না। এটা হচ্ছে 12 বছর গ্যারান্টি, কোনটা কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, পার্টসের ক্ষেত্রে 4 ইয়ার্স, এবং আফটার সেল সার্ভিস 5 ইয়ার্স। জি, ওইটা যে এটা আছে ওইটা আপনি সম্পূর্ণ ফ্রিতে ওইটা পাবেন। তো দেখা যাচ্ছে হ্যাঁ, যে কোনো জায়গায় আপনি যান, যে কোনো লোকেশনে আপনি থাকেন, কোনো প্রবলেম নেই, আপনি ওইখান থেকে সার্ভিস পাবেন। আচ্ছা, ঠিক আছে। ওইটার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস তো বলেই দিয়েছি। দেখা যাচ্ছে এক এক সময় এক এক কালার থাকে, আপনারা যখন নেবেন তখন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অথবা আপনি বললেই হবে যে 312 লিটার আমার ফ্রিজ লাগবে, আমার কালেকশনে যতক্ষণ যে ফ্রিজের এটা থাকে তখন আমি ওই পিকটা আপনাকে দেখে দিতে চেষ্টা করব। ওকে, তো এর পরবর্তীতে আরেকটা ফ্রিজ আছে মধ্যম মধ্যে, যারা ডিপ অংশ নিচে চাচ্ছেন, ডয়ার সিস্টেম, এটা তাদের জন্য পারফেক্ট একটা ফ্রিজ। এটা কোম্পানির ভিতর ধারণ ক্ষমতা হচ্ছে 309 লিটার। 309 লিটার। এটার মডেল নাম হচ্ছে 3X9। আচ্ছা আচ্ছা, জি, এটা ডিপ অংশ হবে নিচে, এবং ডয়ার সিস্টেম, মানে একটার গন্ধ আরেকটার দিকে যাবে। এটার বিষয়টা হচ্ছে যে মাছের জায়গায় মাছ থাকবে, এবং গোস্তের জায়গায় গোস্ত থাকবে, আলাদা আলাদা থাকবে, একটার পানি আরেকটাতে চড়াচড়ি করবে না। এবং প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে কিন্তু আইস ট্রে, ডিমের জন্য ডিমের র‍্যাক, এবং কুচুনি সবকিছু দেওয়া থাকবে। তো এটার কোম্পানি প্রাইস হচ্ছে 45,990 টাকা, আর বিএসদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 36,800 টাকা আসবে। 36,800 টাকা, 36,800 টাকা অসাধারণ ফ্রিজটি নিতে পারবেন। এবং অনেকে প্রশ্ন করে ভাই এগুলোতে আইস হবে কি? হ্যাঁ, বর্তমানে আমি যে ফ্রিজগুলো দেখাইছি সেগুলো আছে ফোস্ট, অর্থাৎ সেমি ফোস্ট। আগের ফ্রিজগুলোতে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে আইস হতো, এবং মোটা আকারে হতো, যা হাতুড়ি শাবল দিয়ে মানে ভাঙতে হতো। জেনারেলি দেখা যাচ্ছে বর্তমানে ফ্রিজগুলো ওইরকম ভাবে আইস হবে না। প্রথমত কারণ হচ্ছে যে আইস হবে তবে হালকা তুষারের নেই, আইস হবে তবে হালকা তুষারের নেই, যেটা আমাদের খাদ্যটাকে সেফটি দিতে, সিকিউরিটি দিতে অনেকটা হেল্পফুল। অর্থাৎ বর্তমানে দেখা যাচ্ছে বিদ্যুতে একটু ঘাটতি দেখা দিচ্ছে, সে কারণে দেখা যাচ্ছে আপনার বিদ্যুৎ চলে গেলেও অনায়াসে 5-7 ঘন্টা যদি থাকে খাবারটা, সেক্ষেত্রে ওই আইসটা আপনার খাদ্যটাকে সেফটি দিবে। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 2D4 মডেল, ব্লু কালারের মডেল। হ্যাঁ, অনেক সুন্দর একটা ফ্রিজ, কালারটা অনেক সুন্দর, এবং টোটালি 50-50 2D4 মডেলটা। এটার ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে 244 লিটার। 244 লিটার, 244 এর মধ্যে পারফেক্ট একটা ফ্রিজ, মধ্যম ফ্যামিলির জন্য বেস্ট একটা ফ্রিজ। তো এটার বর্তমানে কোম্পানি প্রাইস হচ্ছে 39,490 টাকা, আর বেস্টদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 31,600 টাকা। 31,600 টাকা অসাধারণ ফ্রিজটি আপনারা লুপে নিতে পারবেন। এর পরবর্তীতে আরেকটা ফ্রিজ আছে 3A6 GDL ইনভার্টার টেকনোলজি। এটা প্রথমত হচ্ছে নন পোস্ট, এটা হচ্ছে টোটালি আইস হবে না। আচ্ছা, টোটালি আইস হবে না, এবং এটা হচ্ছে 386 লিটার। 386 লিটার, এবং দেখেন ফ্যামিলির জন্য, হ্যাঁ,
এবং এটার মধ্যে কিন্তু লেখা আছে যে এই ফ্রিজটিতে 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, হয়নি প্রমাণিত হলে 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা কোম্পানি থেকে 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে দিয়েছে। তো আমি ভিউয়ারদের জন্য ভিতরটা যদি দেখাই, এটা হচ্ছে উপর অংশ হচ্ছে ডিপ অংশ, নিচেরটা হচ্ছে নরমাল অংশ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই ডিপ অংশ অনেক ছোট কেন? সাধারণত নন পোস্টের ডিপ অংশ ছোট হয়, নরমাল অংশটা বড় হয়। এবং ডোরটা যদি দেখান ভিউয়ারদের জন্য অনেক প্রিমিয়াম একটা ডোর এবং অনেক সুন্দর অসাধারণ একটা, এবং নরমাল অংশগুলো যদি দেখেন র্যাকগুলো প্রিমিয়াম একটা ডিজাইন, ডিপের মধ্যে লাইট হবে, হ্যাঁ ডিপের অংশে লাইট হবে এবং সিল্ডার রুম দেওয়া আছে, আইস বক্স সবকিছু দেওয়া আছে, প্রিমিয়াম একটা প্রিমিয়াম। তো এটার কোম্পানি প্রাইস যেহেতু একটু সাইজে বড়, সবকিছু নন ফ্রস্ট, এটা প্রাইসটা একটু বেশি। তো বেশি তো আর আমরা নিচ্ছি না, ভিউয়ারদের জন্য সহজলভ্য করে দিচ্ছি 20% ডিসকাউন্ট দিয়ে। এটার বর্তমানে কোম্পানি প্রাইস হচ্ছে 61,490 টাকা, আর ভিউয়ারদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 49,200 টাকা। 49,200 টাকা, 49,200 টাকা দিয়ে আপনি অসাধারণ লুকস একটা ফ্রিজ ক্রয় করতে পারবেন। এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি 341 লিটার, 341 লিটার মডেল নাম্বার মনে হয় না, কিন্তু ভিতরে ধারণ ক্ষমতা আছে ভাই। আচ্ছা, ভিতরে ধারণ ক্ষমতা অনেক। আমরা বাহ্যিক রূপ নিয়ে কিন্তু অনেক কিছু বলে, মানুষের দিক দিয়ে বলেন, এক দিয়ে বলেন, বাহ্যিক রূপ কিন্তু তার আসল গুণ না, তার হচ্ছে ক্যারেক্টার, তার হচ্ছে ভিতরে ধারণ ক্ষমতা, সবকিছুর উপরে মানুষের দিক দিয়ে ক্যারেক্টারে ডিপেন্ড করে মানুষকে কিরকম, এবং ফ্রিজের দিক দিয়ে তার কার্যকারিতা এবং ভিতরে ধারণ ক্ষমতার উপরে ডিপেন্ড করে সবকিছু। তো এটা বর্তমানে 3B0 মডেল, GDEN মডেল, এবং ডিজাইনটা দেখেন কি অসাধারণ একটা ডিজাইন, অস্থির একটা লুকস, এবং ধরার সিস্টেমটা হচ্ছে মাঝখানে, এবং এই ডিজাইনটার কারণে GDEN মডেলটা নাম করা হয়েছে। হ্যাঁ, এটার বর্তমানে কোম্পানি প্রাইস হচ্ছে 47,990 টাকা, আর বিএসদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 38,400 টাকা, 38,400 টাকা এই অসাধারণ ফ্রিজটি নিতে পারবেন। এবং আমি যদি বিএসদের ভিতর অংশটা দেখাই, দেখেন ডোর অংশ এবং নরমাল এবং ডিপ দুই অংশই পকেট হবে, দুই অংশ পকেট হবে, এবং বড় ফ্রিজের মধ্যে টোটালি 50-50 একটা ফ্রিজ। হ্যাঁ, যাদের প্রয়োজন আছে তারা অনায়াসে আমাদের স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন, অথবা মডেল নাম লেটার বললে আমরা আপনাদেরকে সহজে আমার কালেকশনের যে প্রিজগুলো আছে আমি পিক তুলে পাঠিয়ে এবং সব কিছুর দাম ডিসকাউন্ট প্রাইস বলতে চেষ্টা করব। তো এরপরে আরেকটা ফ্রিজ আছে 3B0, এটাও ইনভার্টার টেকনোলজি, 341 লিটার। ওইটা হচ্ছে মাঝখানে ধরার সিস্টেম, এটা হচ্ছে 5 ধরার সিস্টেম। আমি বিএসদের ভিতরটা দিকে দিচ্ছি। মাসে বিদ্যুৎ বিল কিরকম আসতে পারে? হ্যাঁ, আমি প্রথমেই তো বলে দিয়েছি, মাসে বিদ্যুৎ বিল 130 থেকে 140 টাকা সর্বোচ্চ, 130 থেকে 40 বড় ফ্রিজের জন্য। এবং ওই রিজনগুলো কিন্তু আমি বলে দিয়েছি, বিশ্লেষণ করে বলে দিয়েছি কি কারণে বর্তমানে বিদ্যুৎ বিল অনেক কম আসবে। তো এটা হচ্ছে 341 লিটার, এবং ডোরটা দেখেন, এবং অনেক সুন্দর একটা অসাধারণ একটা ডোর। জি, ডোরগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। তো এটা ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার, এটার কোম্পানি প্রাইস হচ্ছে 47,490 টাকা, আর বিএসদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা, 38,000 টাকা আপনি অসাধারণ ফ্রিজটি ক্রয় করতে পারবেন। এর পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে 3D8, হ্যাঁ, এটা হচ্ছে 348 লিটার, 348। কালারটা কিন্তু অনেক লুকস একটা কালার, গর্জিয়াস একটা কালার। এটার ভিতরে ধারণ ক্ষমতা তো আমি বলে দিলাম 348 লিটার, বিশাল বড় সড়ো। হ্যাঁ, ভিতরে কিন্তু মানে ভিতরে গভীর। হ্যাঁ, ওইটার বর্তমানে কোম্পানি আমার প্রিয় হচ্ছে ভাইয়া 48,690 টাকা, 48,690 টাকা, আর বিএসদের স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 38,952 টাকা, 38,952 টাকা অসাধারণ ফ্রিজটি আপনারা ক্রয় করতে পারবেন। এরপরে আরেকটা ফ্রিজ হচ্ছে বড় সাইজের মধ্যে ড্রয়ার সিস্টেম হবে, নিচে ডিপ অংশ, নিচে ডিপ এবং ড্রয়ার সিস্টেম। এটা হচ্ছে 358 লিটার ধারণ ক্ষমতা, 358 লিটার, অনেক বড়। এটা হচ্ছে 3E8 মডেল। আচ্ছা, এটার বর্তমানে কোম্পানি এমআরপি হচ্ছে 50,490 টাকা, আর বিএসদের জন্য ডিসকাউন্ট দিয়ে আসতেছে 40,400 টাকা। আমি বিএসদের যদি ভিতর অংশটি দেখিয়ে দিচ্ছি, দেখেন উপরে হচ্ছে নরমাল অংশ এবং নিচ অংশে ডিপ অংশ এবং ডয়ার সিস্টেম। ডয়ার হচ্ছে 4টা, 1টা 2টা 3টা, স্পেশালি একটার আরেকটা দিকে যাবেন। হ্যাঁ, এবং ওইটার মধ্যে কি আরেকটা আছে যে আইসট্রে দেওয়া আছে। আচ্ছা, জি, আপনার এই 40,400 টাকা অসাধারণ ফ্রিজটি আপনারা ক্রয় করতে পারবেন। এর পরবর্তীতে আরেকটা প্রিমিয়াম কালার দেখাচ্ছি, এটা ছোট সাইজের মধ্যে। আমি ওই জায়গার অভাবে ওই জায়গায় আমি ডিসপ্লে দিতে পারিনি, ওইখানে প্লেস হয়েছে। ওইটার হচ্ছে 1F3, 176 লিটার, 176 লিটার। কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার। এটার ভিতরে ধারণ ক্ষমতা তো আমি বললাম 176 লিটার, এবং টোটালি 50-50, এবং ছোটখাটো ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ। কোম্পানি প্রাইস হচ্ছে 32,990 টাকা, স্পেশালি 20% ডিসকাউন্ট দিয়ে
26,400 টাকা আসে। 26,400 টাকা, 26,400 টাকায় অসাধারণ ফ্রিজটি আপনারা লুপে নিতে পারবেন। এর পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 380 লিটার। 380 লিটার, 380 লিটার, মডেল নাম্বার হচ্ছে 3F5 ইনভার্টার টেকনোলজি। 3F5, হ্যাঁ, এবং জায়গার অভাবে আমি নরমাল ডিপ দুটাই আমি খুলে দেখাতে পারছি না, তবে আমি ডিপ অংশটা একটু খুলে দেখাচ্ছি। অনেক বড় একটা, এবং সিঙ্গেল ডোর পোস্টের মধ্যে সবচেয়ে বড় সাইজ, 380 লিটার সিঙ্গেল ডোর পোস্টের মধ্যে সবচেয়ে বড় সাইজ। এবং এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, কিন্তু আলট্রা এনার্জি সেভার। হ্যাঁ, এটার বর্তমানে কোম্পানি এমআরপি হচ্ছে 51,190 টাকার, স্পেশালি 20% ডিসকাউন্ট দিয়ে 40,952 টাকা আসবে। 40,952 টাকা দিয়ে অসাধারণ ফ্রিজটা আপনারা লুপে নিতে পারবেন। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 157 লিটার ছোট সাইজের মধ্যে পারফেক্ট একটা ফ্রিজ, 1D4 মডেল 1D4 GDEL। হ্যাঁ, এটা ভিতরে ক্ষমতা হচ্ছে ধারণ ক্ষমতা হচ্ছে 157 লিটার, কোম্পানি প্রাইস হচ্ছে 28,990 টাকা, আর স্পেশালি 20% ডিসকাউন্ট দিয়ে 23,200 টাকা আসবে। মাত্র 23,200 টাকা। এরপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, ওইটা প্রাইস সেম উচ্চতায়, বাট ভিতরে ধারণ ক্ষমতা একটু বেশি না, অনেকটাই বেশি। এটা ভিতরে ধারণ ক্ষমতা আছে 282 লিটার, অনেক লিটার ভাই। আমি তো আগে পূর্বে বলছি ভাই, বাহ্যিক রূপ দেখে নয়, ভিতরে ধারণ ক্ষমতা এবং 3 থেকে 4 ইঞ্চি এটা লম্বা হবে, কিন্তু ধারণ ক্ষমতা হচ্ছে অনেকে পছন্দ করে আমার ফ্রিজ হবে কাটো, বাট ভিতরে ধারণ ক্ষমতা হবে বেশি। কাজে পারফেক্ট একটা ফ্রিজ, এবং এটা মূলত হচ্ছে গভীর, ভিতরে ধারণ ক্ষমতা বেশি, এবং ডিপ অংশে নরমাল অংশে দুই জায়গায় পকেট হবে। এবং ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজ যে ফ্রিজটা ইনভার্টার, ওইটা তাদের এটা হচ্ছে 282 লিটার। 282 লিটারের জেনারেলি আর নিচে কোনো ইনভার্টার টেকনোলজি হয় না, জেনারেলি 282 লিটারের ইনভার্টার টেকনোলজি হয়। বর্তমানে কোম্পানি এমআরপি 43,990 টাকা, স্পেশালি 20% ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা আসে। 35,200 টাকা। তো ভাই অনেকে আবার আমি একটা কথা বলি, কি অনেকে বলে ভাই আপনারা কি এমআরপি বেশি লিখে তারপর ডিসকাউন্ট দিচ্ছেন। ভাই বর্তমানে কিন্তু ডিজিটাল যুগ, ওই যুগ পরে রয়েছে না, আমার মুখের উপরে ডিপেন্ড করে আপনারা করবেন, আমার কাছ থেকে পণ্য কিনবেন। বর্তমানে ডিজিটাল যুগ আছে, এখানে মডেল নাম্বার দেওয়া আছে, মডেল নাম্বার আপনার স্মার্টফোন ইউজ করেন, যেহেতু স্মার্টফোন মধ্যে গুগলে গিয়ে আপনার মডেল নাম্বার দিয়ে আপনি গুগলে সার্চ দিবেন, ওয়ালটনের অরিজিনাল ওয়েবসাইটে প্রবেশ করবেন, লোগো দিকে অরিজিনাল ওয়েবসাইটে প্রবেশ করলে কোম্পানির প্রাইস দেওয়া আছে, কোম্পানি যে প্রাইস থাকবে সেই প্রাইস থেকে আপনারা 20% ডিসকাউন্ট যেটা আছে ওইটা দিয়ে দেবেন। এবং ভাই আপনারা অনেকে কি করে ভাই বাইরে লেখা থাকে যে অমুক তমুক, কিন্তু আমার বাইরেও যা ভিতরেও তা, আমি এখন যা বলতাছি আপনারা ফোন দিয়ে তাই আমার কাছ থেকে শুনতে পারবেন। এমনকি অনেকে বলে ভাই আপনার শোরুমে কি আমি আসতে পারবো, আইসে কি দেখে নিয়ে যেতে পারবো? হোয়াই নট, কেন আসবেন না ভাই? এটা আপনি পণ্য কিনবেন, আপনি আসবেন, আমার লোকেশন দেওয়া আছে, নির্দিষ্ট লোকেশনে আপনি আসবেন, আইসে আপনি যদি কাছে থাকেন আসবেন, আইসে সম্পূর্ণ দেখবেন, দেন দেখে যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবেন, নো প্রবলেম। আপনি পণ্য কিনবেন, আপনি কেন আসবেন না? অনেক ইউটিউবারে ভিডিও দেয় ভাই শোরুমে যাওয়া যায় না, শুধু অনলাইনে, অর্থাৎ তাদের অবস্থান কোথায়, তারা কি করছে ওইটা না, ওই রকম না ভাই। আপনি আসবেন, আইসে দেখে শুনে যেটা ভালো লাগে দেন টাকা দিয়ে আপনি করে নেবেন, 20% ডিসকাউন্ট পণ্য নিয়ে নেবেন। তো এরপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 3A2 GDEN, এই যে মাঝখানে কোয়ালিটি যেটা, এটা হচ্ছে ভিতরে ধারণ ক্ষমতা আছে 312 লিটার। 312 লিটার, হ্যাঁ জি। এখানে সাইডে ডয়ার দেওয়া আছে আর আইস ট্রে দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। ওটার বর্তমানে কোম্পানি এমআরপি হচ্ছে 46,990 টাকা, 46,990 টাকা, স্পেশালি 20% ডিসকাউন্ট দিয়ে 37,600 টাকা, 37,600 টাকা এই ফ্রিজটা নিতে পারবেন। এরপর একটা ফ্রিজ 3A2, ওইটাও সেম, হ্যাঁ ওইটাও সেম 312, বাট এটার মধ্যে পার্থক্য আছে যে এটা হচ্ছে ডোর হচ্ছে মাঝখানে ডোর সিস্টেম, এবং এটা হচ্ছে পাশে, এটাও 312 লিটার ধারণ ক্ষমতা, একই। তো এটার আমি তো আগে আরেকটা কথা বলছি ভাই, কালারে এবং এর উপরে ডিপেন্ড করে, মডেলের ধরন অনুযায়ী দামে একটু এপার উপরে হতে পারে। এটা বর্তমানে কোম্পানি প্রাইস হচ্ছে 45,990 টাকা, এবং ডিসকাউন্ট দিয়ে আসতেছে ভাইয়া 36,800 টাকা, 36,800 টাকা অসাধারণ ফ্রিজটা আপনারা ক্রয় করতে পারবেন। তারপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 3D GDEL 348 লিটারের মধ্যে। জি, মানে কালারটা কিন্তু প্রিমিয়াম একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু জোস, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কোম্পানি প্রাইস হচ্ছে 51,190 টাকা, সরি 49,190 টাকা, এবং ডিসকাউন্ট দিয়ে আসে 39,352 টাকা, 39,352 টাকা। আমি যদি বিয়াসদের ভিতর অংশটা দেখাচ্ছি, অনেক সুন্দর, এবং 50-50 এর মধ্যে একটা পারফেক্ট একটা ফ্রিজ। জি, সাধারণত বড় ফ্যামিলির জন্য পারফেক্ট। এরপরে ভাই আমি আরেকটা
আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে অনেক সুন্দর একটা ফ্রিজ, বড় সাইজের মধ্যে, যারা ডাবল ডোর নিতে চাচ্ছে ডাবল ডোরের মধ্যে তাদের জন্য এই ফ্রিজটা। এবং জেনারেলি দেখা যাচ্ছে যে এটা প্রচুর চাহিদা মার্কেটে। আচ্ছা আচ্ছা। তো এটার ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে 563 লিটার। 563। আমি যদি ভিতরের অংশটা দেখাই তাহলে এটা হচ্ছে সাইড বাই সাইড, ওইগুলো ডাবল ডোর, এটা হচ্ছে উপর নিচে ওইগুলো, বাট এটা হচ্ছে সাইড বাই সাইড ডোর। সাইড বাই সাইড। এটা হচ্ছে টোটালি নরমাল অংশ এবং এটা হচ্ছে টোটালি ডিপ অংশ। এবং দূর থেকে যদি ভিউয়ার্সদের দেখেন, অসাধারণ একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, রূপটা কিন্তু অসাধারণ। এবং সাধারণত ওয়ালটনে এক কালারের মধ্যে ব্ল্যাক এর মধ্যে ফ্রিজ করে শুধু একমাত্র ডাবল ডোরের ক্ষেত্রে, আর ওইগুলোতে একটু কম করে। এবং দেখা যাচ্ছে যে এক কালারের মধ্যেও করলেও এটার মধ্যে কিন্তু মিরর গ্লাস ব্যবহার করছে, মিরর গ্লাস ব্যবহার করে, যা দেখা যাচ্ছে আমাদের অনায়াসে একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এক্সট্রা করে অর্ডার কিনতে হবে না। ওইটাই তো। এটা মডেল নাম্বার আছে 5F3 GDEL ইনভার্টার টেকনোলজি। এটার ভিতরে ক্ষমতা ধারণ ক্ষমতা হচ্ছে 563 লিটার। এটা 63 লিটার, 563 লিটার। এবং এটা হচ্ছে নন ফ্রস্ট, টোটালি আইস হবে না। এটার বর্তমানে কোম্পানি আমার পি হচ্ছে 90,990 টাকা, আর বিয়াসদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 72,800 টাকা। 72,800 টাকায় আপনারা অসাধারণ এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। এবং এর পরবর্তীতে আরেকটা ফ্রিজ আছে স্মার্ট। হ্যাঁ, স্মার্ট বাংলাদেশ, স্মার্টের সাথে তাল মিলিয়ে এখন ওয়ালটন নিয়ে আসছে স্মার্ট ফ্রিজ। ওইটা 563 লিটার, ওইটা আমার কাছে আপাতত এতে নাই। তো আমার কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন আপনারা। পরবর্তীতে কেউ যদি নিতে আসেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা পিক তুলে এবং সবকিছু বিশ্লেষণ করে বলে দেবো। আপাতত ডিসপ্লের অভাবে আমি ওইটা দেখাতে পারছি না। ওইটা এবং এটার মধ্যে সম্পূর্ণ সেম, তবে একটু পার্থক্য। আমি যেহেতু বলছি স্মার্ট, এটা হচ্ছে স্মার্ট না, এটা হচ্ছে জেনারেলের মধ্যে। ওইটা স্মার্ট হচ্ছে এখানে আপনার টাচ সিস্টেম। হ্যাঁ, এখানে আপনার ডিসপ্লে দেওয়া থাকবে, সবকিছু বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন, সবকিছু টেম্পারেচার সবকিছু এখানে শো করবে। তবে ওইটা এটার মধ্যে শুধু ওইটাই পার্থক্য, স্মার্ট জায়গাটাই পার্থক্য, বাট ভিতরে ধারণ ক্ষমতা, আদার্স কারিকুলাম অ্যাক্টিভিটিস সবকিছু সেম টু সেম। তো ওইটাও কিন্তু 563 লিটার। ওইটার কোম্পানি আমার পি হচ্ছে 96,990 টাকা, আর বিএসদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আছে 77,600 টাকা। 77,600 টাকা। 563 লিটার ডিডি, অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে যে ফ্রিজটা, এটা 77,600 টাকা আপনারা আমার কাছ থেকে লুপে নিতে পারবেন। এবং ওইটার মধ্যে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন। কত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা 19,400 টাকা কম পাচ্ছেন। 19,400 টাকা দিয়ে আপনারা সূত্রগত আরেকটা ফ্রিজ কিনতে পারবেন। দেখা যাচ্ছে বর্তমানে দেখা যাচ্ছে ডে বাই ডে দামে অফার হচ্ছে। তো দেখা যাচ্ছে যখন যে প্রাইস থাকবে, কম থাকলে কম, বেশি থাকলে বেশি, আমার কাছে 20% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। ওকে, তো যখনই আপনারা প্রয়োজন পড়ে, অথবা ঢাকা এবং ঢাকার ভিতরে উত্তরা আশেপাশে যারা আছেন তারা তো সরাসরি এসে আমার শোরুম ভিজিট করে আপনারা ক্রয় করতে পারবেন। তাদের জন্য স্পেশাল অফার এটা। দেখা যাচ্ছে সরাসরি আসলো, দেখলো, মনের মধ্যে একটা থাকলো না, এবং তারা কিন্তু আমার শোরুমে দাওয়াত রইল, আপনার আয়সা দেখে শুনে সময় দিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু সময় ব্যয় করে আপনারা অসাধারণ ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন। এবং ঢাকার বাইরে এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরও কিন্তু আমার জন্য রয়ে গেছে স্পেশাল অফার। এটা হচ্ছে 20% ডিসকাউন্ট তো পেয়ে যাবেন। আপনারা চাইলে আমার কাছে মডেল নাম্বার অত লিটার বলে আমি আপনাকে দেখিয়ে দিব। তো আপনারা না আসলেও কিন্তু আমি পণ্যটা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দেব। আপনারা সিলেক্ট করে দিলে, আপনার নাম লোকেশন বলে দিলে আমরা পণ্যটা ডেলিভারি দিয়ে দিব। বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়ার পরে পণ্য হাতে পেয়ে সম্পূর্ণ বুঝে শুনে আমি যেরকম পণ্য অর্ডার করছি, মডেল ঠিক আছে কিনা, কালার ঠিক আছে কিনা, কোনো ডেলিভারি, আমি তো সম্পূর্ণ স্পেশাল পণ্যটা পাঠাবো। দেখা যাচ্ছে ডেলিভারি ট্রান্সপোর্টের মাধ্যমে যাবে, কোনো ক্ষয়ক্ষতি হয় যদি, সেক্ষেত্রে যদি দেখা যাচ্ছে যে না আমি যেরকম অর্ডার করছি ওইরকম পাইছি না, সেক্ষেত্রে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আপনারা সম্পূর্ণ দেখে শুনে আপনার দেন টাকাটা পে করে দিবেন। ভাই এই সেই শোরুম, যে শোরুমে তাম্বাল অর্থাৎ আমার ডিসপ্লে, অনেক ভিডিওতে দেখা যাচ্ছে যে আমার ডিসপ্লে, অনেক ভিডিও, আমার ভিডিও না অন্যদের ভিডিওতে দেখা যাচ্ছে আমার ডিসপ্লে দেওয়া থাকে। অর্থাৎ এই সেই শোরুম যা আমার ভিডিওর যে ডিসক্রিপশন অথবা আমার তাম্বাল যে ভিডিওর যে ডিসপ্লে আছে ওইটা ওরা কাট করে কি করে, ওদের ভিডিও মানে তাম্বাল দেয়। অর্থাৎ ভিডিও শুরুতে দেখা যাচ্ছে যে অর্থাৎ তাম্বাল ছবিটা দেখা যাচ্ছে ওর সাথে অনেক বড় একটা শোরুম, বা ভিডিও যখন শুরু করে দেখা যাচ্ছে ছোট একটা শোরুম, কিন্তু আমার শোরুম। বাট আমার যে তাম্বাল, আমার যে ডিসপ্লে, এটা কিন্তু সাধারণত সব শোরুমে থাকে না। অর্থাৎ আমার দেখেন অসাধারণ অনেক ফ্রিজের কালেকশন, এবং সব কালেকশন কিন্তু সব কালার কিন্তু অ্যাভেলেবল রয়ে গেছে। তো
তো দেখা যাচ্ছে যে আমার ভিডিও থাম্বনেলও যেটা থাকবে, আমার কথাও যেটা থাকবে এবং ফোনেও যেটা একই পাবেন, ফোন সব একই পাবেন এবং ডেলিভারি এবং সব আদার্স যে কিছু রয়ে গেছে সম্পূর্ণ একই পাবেন, একেবারে বিশ্বস্ত দিতে পারবেন। তো নিঃসন্দেহে আমার কাছ থেকে আপনারা বিশ্বস্ততার সহিত ক্রয় করতে পারবেন পণ্যটি। ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো ভাই যাওয়ার আগে আপনাদের সব লোকেশনটা আবার ক্লিয়ার করে দেন। আমি আবার বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর বাস স্টপে নেমে পূর্ব পাশে যে কোনো রিক্সাওয়ালাকে বলে বেছে সালাবন চৈতি গার্মেন্টস, এটা হচ্ছে শাহ কবির মাজার রোড, সালাবন চৈতি গার্মেন্টসের ঠিক বিপরীত পাশে রয়ে গেছে ইলেকট্রনিক্স বাজার। আপনারা আসলে দেখতে পারেন ইলেকট্রনিক্স বাজার লোগো। এছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম লোকেশন দেওয়া থাকবে এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমাদেরকে ফোন দিয়েও নাম লোকেশন চাইলে আমরা দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত, ভিডিও আর লম্বা করছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।